চলুন বন্ধুরা, আপনাদেরকে সার্কিটটা বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা সার্কিট বোর্ড রয়েছে। এটা হচ্ছে যে ব্রেদের সার্কিট বোর্ড। এটার দাম 150 টাকার মতো পড়বে। আপনারা যদি প্র্যাকটিস করতে চান কিংবা ভিডিও তৈরি করতে চান তারা এগুলো ইউজ করতে পারেন। আর যদি পার্মানেন্টলি কোনো সার্কিট তৈরি করতে চান তাহলে আপনি এই ধরনের সার্কিট বোর্ডগুলো ইউজ করতে পারেন। এগুলো বাজারে 20 থেকে 25 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আমি এটা রেখে দিচ্ছি। আমরা শুরু করব। শুরু করার আগে একটা কথা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সার্কিট ডায়াগ্রাম। আমাদেরকে এরকম প্রথমে একটা সার্কিট ডায়াগ্রাম তৈরি করে নিতে হবে। এরকম একটা সার্কিট ডায়াগ্রাম তৈরি করার পরে তবে আমরা কাজটা করতে পারবো। তো আমি পাশে আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামটা দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো প্রথমে আমাদেরকে কাজ শুরু করতে হবে রিসিভার থেকে। সো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রিসিভারে 3টা পয়েন্ট রয়েছে। এখানে 1, 2, 3 নাম্বারিং করা আছে। সো আমি রিসিভারটা বসিয়ে দিচ্ছি। আমি রিসিভারটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। এরপর আমাদের সার্কিট ডায়াগ্রাম অনুসারে 1 নাম্বার যে পয়েন্টটা আছে সেটা নেগেটিভের সাথে সংযুক্ত হয়েছে। তো আমরা এটা নেগেটিভের সাথে সংযুক্ত শর্ট করছি ওয়্যারের মাধ্যমে। 1 নাম্বার পয়েন্টটা শর্ট করা হচ্ছে। আপনাকে 1 নাম্বার পয়েন্টটা গ্রাউন্ডের সাথে শর্ট করতে হচ্ছে, ঠিক আছে? এক নাম্বার পয়েন্টটা আমরা গ্রাউন্ডের সাথে শর্ট করে দিয়েছি সার্কিট ডায়াগ্রাম অনুসারে। এরপর 2 নাম্বার পয়েন্ট যেটা আছে, 2 নাম্বার পয়েন্টের সাথে 2 নাম্বার পয়েন্টের সাথে আমাদেরকে 47 ওহমের একটা রেজিস্টর সংযুক্ত করে পজিটিভের সাথে সংযুক্ত করতে হবে। সো 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের এইটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে 2 নাম্বার পয়েন্ট। আমি একটু কাজটা নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে 2 নাম্বার পয়েন্ট। এটাকে আমরা এই রেজিস্টরটার মাধ্যমে পজিটিভের সাথে সংযুক্ত করব। পজিটিভের সাথে শর্ট করছে এটা। ঠিক আছে। এরপর সার্কিট ডায়াগ্রাম অনুসারে আমাদের রিসিভারের 3 নাম্বার পয়েন্টের সাথে ক্যাপাসিটর এবং 2টা ক্যাপাসিটর আমাদেরকে সংযুক্ত করতে হবে এবং একটা ট্রানজিস্টর সংযুক্ত করতে হবে। তো 3 নাম্বার পয়েন্ট। সাবস্ক্রাইব করুন টেকনিক্স এবিডি চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ক্যাপাসিটরটা সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে বড় ক্যাপাসিটরটা, যেটা আপনার 16 ভোল্ট 100 মাইক্রোফ্যারাড, ঠিক আছে? এটাকে আমাদেরকে গ্রাউন্ডের সাথে শর্ট করতে হবে। সো যেহেতু এইখানে এটা গ্রাউন্ড করা আছে, আমি এটার সাথে সংযুক্ত করে দিব। মাইনাস পয়েন্ট যেটা ক্যাপাসিটরের মাইনাস পয়েন্ট যেটা আছে এখানে ছোট্ট, এটা আমি এই গ্রাউন্ডের সাথে শর্ট করে দেব। বাস, ক্যাপাসিটরটা আমাদের বসিয়ে দেওয়া হয়ে গেছে এবং এটাকে গ্রাউন্ড করা হয়ে গেছে। এরপর এইখানের সাথে আমাদেরকে একটা জাম্পারের মাধ্যমে আমাদেরকে ট্রানজিস্টরটা সংযুক্ত করতে হবে। প্রথম যে ট্রানজিস্টরটা আছে সেটা সংযুক্ত করতে হবে।
আমাদের ট্রানজিস্টরটা আমরা সংযুক্ত করব। ট্রানজিস্টরের ইমিটার, বেস, কালেক্টর এগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা। সো এটা বেসের সাথে সংযুক্ত হয়েছে যে আপনার রিসিভারের 3 নম্বর পয়েন্টের সাথে ট্রানজিস্টরের বেসের সাথে সংযুক্ত করতে হবে আমাদেরকে। বেস হচ্ছে মধ্যখানেরটা, ঠিক আছে। আর ইমিটার এবং কালেক্টরটা আমাদেরকে বের করে নিতে হবে, এটা আমি পরে বের করে নেব, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এটা আমি বের করে রেখেছি আসলে। সংযুক্ত করে দিয়েছি। এরপর দেখা যাচ্ছে প্রথম ট্রানজিস্টর যেটি আছে সেটির ইমিটারের সাথে শর্ট করা আছে আমাদের ফেজের সাথে। সো আমরা এটা শর্ট করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের ইমিটার হচ্ছে একেবারে এই সেটেরটা, আমাদের ইমিটারটা হচ্ছে ঠিক এটা হচ্ছে আমাদের ইমিটার। এটাকে আমরা এখানের সাথে সংযুক্ত করব ফেজের সাথে। বসিয়ে দিয়েছি। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ট্রানজিস্টরের কালেক্টরের সাথে একটা ছোট্ট রেজিস্টর সংযুক্ত করতে হবে। ছোট্ট রেজিস্টরটা গ্রাউন্ডের সাথে শর্ট হবে। সরি, ছোট্ট রেজিস্টর না বন্ধুরা, আমি ভুল বলেছিলাম, ক্যাপাসিটর। যে ছোট ক্যাপাসিটরটা আছে সেটাকে আমাদেরকে যে নিউট্রাল পয়েন্ট আছে সেটার সাথে সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে যে কালেক্টরের সাথে, কালেক্টর হয়ে আমাদেরকে সংযুক্ত করতে হবে ক্যাপাসিটরটি। আমরা বসিয়ে দিয়েছি। এরপর আমাদের কাজ প্রায় শেষ, আরেকটু আছে। এরপর দেখা যাচ্ছে আমাদের যে কালেক্টরটি রয়েছে কালেক্টরের সাথে আরেকটা 220 কিলো ওহমের একটা রেজিস্টর রয়েছে আমাদের। 220 কিলো ওহমেরটা আমরা সংযুক্ত করে দিব। এই যে এটা হচ্ছে আমাদের 220 কিলো ওহম, সেটা শর্ট করা আছে একেবারে গ্রাউন্ড অর্থাৎ নিউট্রালের সাথে আর কি। সো এটা একই সাথে বসিয়ে দিলে হবে, ক্যাপাসিটরের পাশাপাশি ক্যাপাসিটরের সাথে বসিয়ে দিলে হবে। ক্যাপাসিটরের সাথে বসিয়ে দিচ্ছি, গ্রাউন্ড করে দিচ্ছি। বাস, বসিয়ে দিয়েছি, আমাদের কাজ শেষ। এরপর দেখা যাচ্ছে আমাদেরকে আইসিটা বসাতে হবে। আমি আইসিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আইসি, এটা হচ্ছে আমাদের আইসি। এটাই হচ্ছে মেইন কাজ, আইসিটা বসানো। আমাদের আইসির পয়েন্টটা শুরু হবে এরকম একটা ইউ আছে, দেখবেন আইসির মধ্যে একটা ছোট্ট একটা ইউ আছে। ইউটা মানে হচ্ছে আপনাদের এরকম যদি ইউটা থাকে তাহলে এইখান থেকে শুরু হবে, এদিক থেকে শুরু হবে এবং এদিক থেকে উপর উঠবে, অর্থাৎ এখান থেকে 1, এখানে 8, ঠিক আছে। আবার এখান থেকে 9, এখান পর্যন্ত 16 হয়ে যাবে, বুঝতে পারছেন। সো আমাদেরকে আইসিটা বসিয়ে দিতে হবে, আমরা আইসিটা বসিয়ে দিচ্ছি। আমরা আইসিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে সার্কিট ডায়াগ্রাম অনুসারে দেখা যাচ্ছে আমাদের ট্রানজিস্টরের কালেক্টরের সাথে 14 নম্বর আইসি 14 নম্বর পয়েন্টটা শর্ট করা আছে, আমরা সেটা শর্ট করে দিচ্ছি, ঠিক আছে। এদিকে হচ্ছে 16 নম্বর, 16, 15, 14, 14 হচ্ছে আমাদের এই পয়েন্টটা, ঠিক আছে। আমরা এটার সাথে শর্ট করে দিচ্ছি। দুঃখিত বন্ধুরা, আসলে এটা শর্ট করা হচ্ছে না, তার কারণ হচ্ছে এটা ছোট হয়ে গেছে, জাম্পারটা একেবারে ছোট হয়ে গেছে। আমরা ছোট্ট একটা জাম্পার ইউজ করতেছি, এই জাম্পারটার মাধ্যমে আমরা শর্ট করে দিব ট্রানজিস্টরে।
বাস আমাদের কাজ হয়ে গেছে। আইসি 14 নম্বর পয়েন্টের সাথে আমাদের ট্রানজিস্টরের কালেক্টরের সাথে সংযুক্ত করা হয়ে গেছে। এরপর আমরা দেখছি আমাদের সার্কিট ডায়াগ্রাম অনুসারে 16 নম্বর আইসি 16 নম্বর যে পয়েন্টটা আছে সেটা শর্ট করা আছে আমাদের পজিটিভের সাথে। সো এটা শর্ট করে দিচ্ছি। আইসি 16 নম্বর পয়েন্ট হচ্ছে এইটা, যে দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা, এটা হচ্ছে 16 নম্বর পয়েন্ট। এখান থেকে আমরা এটা এখানে শর্ট করে দিব। আমাদের শর্ট করে দেওয়া হয়ে গেছে আইসি 16 নম্বর পয়েন্টের সাথে পজিটিভের সাথে। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি 15 আইসির 15 নাম্বার এবং আইসি 14 নাম্বার পয়েন্ট শর্ট করে দিয়েছে এরা সার্কিট ডায়াগ্রামে। সো আমরা এটা শর্ট করে দিচ্ছি আইসির 15 নাম্বার এবং আইসির 4 নাম্বার পয়েন্টে। আমরা 15-র সাথে 4 শর্ট করে দিয়েছি, ঠিক আছে। 15-র সাথে 4 শর্ট করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি 8 এবং 13 নাম্বার একসাথে সংযুক্ত হয়েছে নিউট্রালের সাথে, শর্ট করে দেওয়া হয়েছে 8 এবং 13। এর মধ্যে 8 নাম্বার হচ্ছে এইটি, ঠিক আছে। এই দিক থেকে আমাদের 8 নাম্বার হচ্ছে এইটি এবং 13 নাম্বার হচ্ছে আমাদের এই দিকে, এটি হচ্ছে আমাদের 13 নাম্বার। সো এটাকে আমরা শর্ট করে দেব। একই সাথে আমরা এটাকে দুইটাকে নিউট্রালের সাথে শর্ট করে দেব। যেহেতু দুটোটি একসাথে শর্ট আছে বা আলাদা আলাদাভাবে গ্রাউন্ডের সাথে শর্ট হয়েছে, অর্থাৎ নিউট্রালের সাথে শর্ট হয়েছে, সো আমরা দুটোটা একসাথে শর্ট করে দিতে পারবো চাইলে। একই কথা, আলাদা আলাদাভাবে গ্রাউন্ড আলাদা আলাদাভাবে নিউট্রালের সাথে সংযুক্ত করা আর একই সাথে নিউট্রালের সাথে সংযুক্ত করা একই কথা। এটা আমরা পরে শর্ট করবো ছোট্ট একটা জাম্পারের মাধ্যমে। তো আমরা এখন আবার যে কাজটি করবো সেটা হচ্ছে আমাদের 2 নাম্বার আইসি যে 2 নাম্বার পয়েন্টটা আছে, আইসি 2 নাম্বার পয়েন্টের সাথে আমাদেরকে একটা 1 কিলো ওহমের একটা রেজিস্টার সংযুক্ত করতে হবে, ঠিক আছে। সো আমাদের 1 কিলো ওহমের রেজিস্টার হচ্ছে এইটা এবং আইসি 2 নাম্বার পয়েন্ট থেকে নিতে হবে এটা আমাদেরকে। আইসি 2 নাম্বার পয়েন্ট থেকে আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। 2 নাম্বার পয়েন্ট থেকে আমাদের আরেকটি ট্রানজিস্টর যেটি আছে সেটিতে চলে যাবে, ঠিক আছে। এবং যে ট্রানজিস্টরের বন্ধুরা আইসি 2 নাম্বার যে পয়েন্টটি আছে সেই পয়েন্টের সাথে 1 কিলো ওহমের রেজিস্টারের সাথে কিন্তু 330 ওহমের আরেকটি রেজিস্টার আছে, আমরা সেটা সংযুক্ত করে দেব। এবং সেটির সাথে একটি এলইডি আমাদের সংযুক্ত করতে হবে সিরিজে, রেজিস্টারের সাথে সিরিজে সংযুক্ত করে আমাদের নিউট্রালের সাথে সংযুক্ত করে দিতে হবে। সো বসিয়ে দিয়েছি আমি আইসি 2 নাম্বার পয়েন্টের সাথে 330 ওহমের রেজিস্টার এবং সেটার সাথে সিরিজ আমাদেরকে একটা এলইডি বসাতে হবে। সো আমাদের এলইডিটা এটা হচ্ছে এলইডি পজিটিভ এবং নেগেটিভ পয়েন্টটা আমাদেরকে মনে রাখতে হবে। যেটি বড় সেটি হচ্ছে পজিটিভ এবং যেটি ছোট সেটি হচ্ছে নেগেটিভ। পজিটিভটা রেজিস্টারের সাথে এবং নেগেটিভটা আমাদেরকে নিউট্রালের সাথে সংযুক্ত করতে হবে। তো বসিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, আমরা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এরপর আমরা আমাদের ট্রানজিস্টরটা বসিয়ে দিব। ট্রানজিস্টরের 1 কিলো ওহমের যে রেজিস্টারটি আছে সেটি ট্রানজিস্টরের বেসের সাথে সংযুক্ত হবে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় মনে রাখতে হবে, ইমিটার কালেক্টর এগুলো কিন্তু মনে রাখতে হবে, না হলে কিন্তু সার্কিটটা কাজ করবে না। সঠিকভাবে যদি আপনি সংযুক্ত করতে না পারেন তাহলে কিন্তু এটা কাজ করবে না। রেজিস্টারের সাথে বেসের সাথে সংযুক্ত হবে, আমরা বেসের সাথে শর্ট করে দিচ্ছি। শর্ট করে দেওয়ার পরে বসিয়ে দিয়েছি আমরা। বসিয়ে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছি আমাদের যে ইমিটারটা আছে, ইমিটারটা আমাদের গ্রাউন্ড করতে হবে, শর্ট করে দিতে হবে, অর্থাৎ গ্রাউন্ডের সাথে শর্ট করে দিতে হবে। ইমিটারটা এর মাধ্যমে শর্ট করে দেবো এবং ওখানে আমি একটা ছোট্ট জাম্পার ইউজ করবো। ওই ছোট্ট জাম্পারটার মাধ্যমে আমি ট্রানজিস্টরের ইমিটার এবং আমাদের যে আইসির
এবং 13 নম্বর পয়েন্ট যেটি ছিল ওইটির সাথে শর্ট করব, শর্ট করার পর এটাকে গ্রাউন্ড করে দেব। মাউস বসিয়ে দিয়েছি, এরপর আমরা এটাকে গ্রাউন্ড করব। এখান থেকে আমরা শর্ট করবো এটার মাধ্যমে। তিনোটাকে আমরা একসাথে শর্ট করে দিচ্ছি আমাদের নিউট্রালের সাথে, যাতে জাম্পার কম লাগে, এই জন্য আমরা এই কাজটি করছি আর কি। আপনি চাইলে এটা আলাদাভাবে করতে পারেন। এরপর আমাদের যে কালেক্টরটি আছে, ট্রানজিস্টরের যে কালেক্টর আছে, সেই কালেক্টরের সাথে আমাদেরকে কাজ করতে হবে। সেই কালেক্টর, এটি হচ্ছে আমাদের এই সেটের কালেক্টরটি। কালেক্টরের সাথে আমাদেরকে ডায়োড সংযুক্ত করতে হবে। তো কালেক্টর যেহেতু আমরা রিলের সাথে সংযুক্ত করবো, আচ্ছা আমাদের ডায়োডটা সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে আমাদের ডায়োড, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডায়োড, এবং ডায়োডটা আমাদেরকে বসাতে হবে। ডায়োডটা বসানোর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের 1 কিলো ওহমের সাথে, অর্থাৎ 1 কিলো ওহমের সাথে আমরা যেখানে 1 কিলো ওহম সংযুক্ত করেছি সেখানের সাথে আমাদেরকে সেটার সাথে প্যারালালে 330 ওহমের মাধ্যমে আরেকটা আমাদেরকে এলইডি বসাতে হবে, ঠিক আছে। তো 330 ওহম 1 কিলো ওহম এখানে বসেছিল, আমরা এটাকে এখান থেকে নিচ্ছি আর কি। এটার মাধ্যমে আমাদেরকে এলইডিটা বসাতে হবে, ঠিক আছে। রেড এলইডিটা বসাতে হবে আর কি। সো আমাদেরকে রেড এলইডিটা হচ্ছে এটা। রেড এলইডির এখানে কিন্তু এলইডি সংযোগের ক্ষেত্রে আমাদেরকে প্লাস এবং মাইনাস কোনো রাখতে হবে, না হলে কিন্তু এলইডিটা কাজ করবে না। এলইডি এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা বের করে নিতে হবে আপনাদেরকে। সো আমি বসিয়ে দিচ্ছি এলইডিটা। এলইডির পজিটিভ পয়েন্টটি আপনি রেজিস্টরের সাথে এবং নেগেটিভ পয়েন্টটি আপনি নিউট্রালের সাথে সংযুক্ত করবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে এরপর আমাদের যে ডায়োডটা আছে, চিত্রের মতো যে ডায়োডটা আছে, এই ডায়োডটার এইখানে একটা সাদা অংশ আছে। এই সাদা অংশটা হচ্ছে ওইখানে আপনার সার্কিট ডায়াগ্রামে যে একটা দাগ দেওয়া আছে উপরের দিকে, ডায়োডের উপরের দিকে, এটি হচ্ছে সেটি। আমাদেরকে সংযুক্ত করতে হবে এটিকে কালেক্টরের সাথে। জাম্পার ইউজ করে এটাকে আমরা সাইডে নিয়ে আসতেছি আর কি। আমরা বসিয়ে দিয়েছি, এরপর আমরা আমাদের ডায়োডটা বসিয়ে দিব। কাজ হয়ে গেছে, এরপর আমাদের রিলেটা সংযুক্ত করে দেবো, ঠিক আছে। রিলে দুইটা পয়েন্ট দুইটার সাইডে বসিয়ে দিলে হবে। বসিয়ে দিচ্ছি আমরা। রিলের সাথে সংযুক্ত করে দিচ্ছি। সংযুক্ত হয়ে গেছে। এখন আরেকটি কাজ আছে আমাদের। এখন চিত্রের মধ্যে লক্ষ্য করুন, রিলের সাথে 9 অর্থাৎ আমাদের ফেসের সাথে শর্ট করা আছে, আমরা সেটাও শর্ট করে দিচ্ছি। আমাদের প্রায় কাজ শেষ বন্ধুরা। আমরা এবার ব্যাটারিটা সংযুক্ত করে দেব। যে দেখতে পাচ্ছেন 9 ভোল্ট ব্যাটারি, আপনারা 9 ভোল্ট ব্যাটারি ইউজ করবেন। 9 ভোল্টের কম ইউজ করলে কিন্তু সার্কিটটা কাজ করবে না। এবং আরেকটা বিষয় মনে রাখতে হবে, আপনারা এখানে বড় বড় জাম্পার ইউজ করবেন না, যতটা ছোট জাম্পার ইউজ করা যায় ইউজ করবেন, না হলে কিন্তু সার্কিটটা কাজ করবে না। ভোল্টেজ ড্রপ হয়ে গেলে কিন্তু আপনার রিলেটা কন্ডাক্ট করবে না। সো আমরা সংযুক্ত করে দিচ্ছি, পজিটিভ এবং নেগেটিভ পয়েন্ট আমরা সংযুক্ত করবো এখন।
পজিটিভ এটা, আমাদের নেগেটিভ হচ্ছে এটা। বাস হয়ে গেছে আমাদের কাজ।